ও মা, তোরা এসে গেছিস? মিশার বাড়িটা কি সুন্দর না? খুব সুন্দর। চল, মাস সারপ্রাইজ। হ্যাঁ, এসে গেছি। দেখ, আমরা দুজনে গড়িয়াহাট থেকে একই ড্রেস কিনে একই রকম ড্রেস পরেছি। কি মজা! আজ ফুল টু পার্টি হবে। হ্যাঁ, ঠিক আছে। আমি তো রান্নায় ফার্স্ট ক্লাস। আমি তোদের মাটন বিরিয়ানি রান্না করে খাওয়াবো। আমাকে তোরা একটু জোগাড় করে দিস।